হে বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আমরাও একই রকম আছি। তো চলো দেখে নিই আজকে কি কি খাচ্ছি। এটা হচ্ছে গিয়ে ডাল সিদ্ধ, বা আমরা এটাকে বলি ডাল পাতুরি, আলু ভাজা, মাছ ভাজা, এটা হচ্ছে তেল পটল, এটা হচ্ছে ডাঁটওয়ালা বেগুন ভাজা, যেটা বেগুন শুকিয়ে গেছে একদম, আর এটা হচ্ছে পাঁপড় ভাজা। চলো খাওয়া শুরু করি। খুব চিন্তায় আছি গো, খুবই চিন্তায় আছি। আমাদের গ্যাস বুক নিয়েছে 20 তারিখে, এখন বলছে দেবে এখনও প্রায় 20 দিন পরে। জানি না কী করবো আমরা। কালকে ইন্ডাকশান কিনতে গেছি, গোটা রাজ্যে ইন্ডাকশান পাওয়া যাচ্ছে না, এরকম অবস্থায় আছি। আর এই যে রান্না দেখছো, এটা মায়ের আর আমার দুজনের ভিডিও, কিছু আইটেম রিপিট করেই খাচ্ছি। আজকে আবার এই ল্যাকলাকানি থালাটা নিয়েছি। হ্যাঁ, তেল পটলটা দারুণ হয়ে যায়। এটা ডালের সঙ্গে একসঙ্গে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, নুন, মিষ্টি সব একসাথে দিয়ে সিদ্ধ করা হয়। তাও এই ডালটা আজকে বেশি সিদ্ধ হয়ে গেছে, একটু গোটা গোটা থাকে ডালটা। প্রেসারে একটা সিটি মেরে তারপর রান্না করেছি। সর্ষের তেলের গন্ধ। আলু ভাজাটাতে নুনটা একটু বেশি দিয়ে দিয়েছি।
এখন আর ভালো মন্দ রান্না করা যাবে না গো, এরমই খেতে হবে। পুঁই শাক এনেছিলাম আগের দিন, মাছের তেল, মাছের ডিম আছে, রান্না করবো ছ্যাঁচড়ার মতো। না, পুঁই শাক মুছতে অনেক সময় লেগে যাবে, করলাম না। আমরা মোটামুটি সবই দেখে ফেললাম বলো, নোটবন্দি, ঘরবন্দি, মহামারী, বিশ্বযুদ্ধ, সব। ভাগ্যিস ইন্ডিয়াতে জন্মেছিলাম, তাই দুটো খেয়ে পড়ে বেঁচে আছি। ভালোই বেঁচে আছি। গ্যাসের সমস্যা হচ্ছে, আগামী দিনে ঠিক হয়ে যাবে, তাই না বলো? যারা মধ্যপ্রাচ্যের দেশগুলোতে রয়েছে তাদের কত চাপ, এখন সবাই ফিরে ফিরে চলে আসছে নিজের দেশে।
কালকে থেকে দুটো, আজকের ভিডিওটা আর একটা আর কোনো স্টক নেই, কারণ 4 দিন নিরামিষ আমাদের, হয়তো 1-2 দিন ভিডিও যাবে না। এই পাঁপড়টা শুধু শুধু খেতে এত ভালো লাগে না। এই আপলাম পাঁপড়ের আমাকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর বানাতে পারতাম। কত মানুষ আমাকে কমেন্ট করে, দিদি তোমার দেখা দেখি ব্লিঙ্কিট থেকে পেয়েছি আপলাম পাঁপড়, দারুণ খেতে। আমি কত মানুষকে এই পাঁপড়টা খাওয়া ধরিয়েছি, আমার পরিবারের সবাইও আমার দেখা দেখি এই পাঁপড়টা খায় এখন, দারুণ খেতে। এখনো যারা জিজ্ঞেস করো তাদের বলে দিই পাঁপড়টার নাম আপলাম পাঁপড়। এরকম গোল গোল দেখতে হয়, লাল হলুদ এরকম কাগজের প্যাকেটের মধ্যে গোল করে মোড়ানো থাকে, উপরে লেখা থাকে আপলাম। আর পাঁপড়গুলো খেয়ে নি আজকের মতো।